Hey everyone, Assalamu alaikum. This is Momtahin Aria and welcome back to my another brand new video. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত লোভনীয় একটি রেসিপি। খুবই টেস্টি হবে খেতে, আই হোপ। তো সেটা হচ্ছে পটেটো চিজ বলের রেসিপি। এটা কিন্তু অসম্ভব মজার একটি রেসিপি। তো চলুন স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমি এখানে 3টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে দেন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আমার গ্রেট করে নিতে ভালো লাগে, দ্যাটস ওয়াই আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ম্যাশ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আলুটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। আলুটা গ্রেট করা হয়ে গেলে আমাদের চিজ বলের জন্য চিজ রেডি করতে হবে। তার জন্য আমি এখানে 150 গ্রাম পরিমাণ মোজারেলা চিজ একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। চিজটা গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব আলুর মিশ্রণ তৈরি করতে। আলুর মিশ্রণের জন্য আমি এখানে গ্রেটেড আলুর মধ্যে গ্রেটেড মোজারেলা চিজ নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। আর দিব হচ্ছে কাঁচামরিচ কুচি 5-6টি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটাকে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গ্রেটেড গাজর, আধা চা চামচ পরিমাণ দিচ্ছি অরিগ্যানো, টেস্ট অনুযায়ী দিচ্ছি লবণ, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমাদের পটেটো চিজ বলের বাইন্ডিংয়ের কাজ করবে। এবার আমি সবগুলো উপকরণকে খুব সুন্দরভাবে মেখে নিব একসঙ্গে। কিছুটা মাখানো হয়ে গেলে দেন এর মধ্যে আমি দিব গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দেন আমি আবার মেখে নিয়ে হাতটাকে ক্লিন করে দেন আমি কিছুটা আলুর মিশ্রণ হাতে নিয়ে একটা আঙুলের সাহায্যে প্রেস করে একটু ছড়িয়ে নিচ্ছি। আমি গ্রেটেড চিজ দিব এখন। এর মাঝ বরাবর গ্রেটেড চিজ দিয়ে দিচ্ছি। দিয়ে চারি সাইড থেকে আলুটাকে উঠিয়ে চিজের উপরে দিতে হবে এবং আরও কিছুটা আলুর মিশ্রণ নিয়ে দেন উপরে ঢাকনার মতো ঢেকে দিয়ে আমরা এখন একটা বলের শেপ দিব। খুব সুন্দর একটা বলের শেপ দিব এটাকে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর রাউন্ড শেপ একটি পটেটো চিজ বল অলরেডি বানিয়ে ফেলেছি। তো সেম প্রসেসে আমি আমার সবগুলো পটেটো বল বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কোটিং করব। তার জন্য আমি ফার্স্টে পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যান্ড 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর টেস্ট অনুযায়ী লবণ দিচ্ছি খুব হালকা পরিমাণ। দিয়ে এটাকে খুব সুন্দর করে স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না আর খুব বেশি পাতলা হবে না, সেমি লিকুইড একটা ব্যাটার হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে একটা চিজ বল নিয়ে ব্যাটারটার মধ্যে ডুবিয়ে দেন আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন। আর কোটিংয়ের ক্ষেত্রে এখানে এই চিজ বলটাকে অবশ্যই ডাবল কোটিং করতে হবে, যেহেতু আমি আলুর মিশ্রণটার মধ্যে চিজ দিয়েছি, দ্যাটস ওয়াই চিজটা ফ্রাই করার সময় মেল্ট হয়ে যেতে পারে। সেজন্য আমাদের এটাকে অবশ্যই ডাবল কোটিং করে নিতে হবে, নাহলে কিন্তু বলটা চিজ বের হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো চিজ বল খুব সুন্দরভাবে কোটিং করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ফ্রাই করার জন্য যাব। ফ্রাই করার জন্য আমি এখানে খুব বেশি পরিমাণ তেল নিয়ে নিব, বিকজ আমি এখানে চিজ বলটাকে ডিপ ফ্রাই করব। তেলটা গরম হয়ে গিয়েছে অলমোস্ট। এখন আমি একে একে চিজ বলগুলোকে দিয়ে দিচ্ছি। তো একটা কাঁটার চামচের সাহায্যে আমি চিজ বলগুলোকে উল্টে পাল্টে নেড়ে দেন ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। তো দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে, আমার চিজ বলটা ফ্রাই হয়ে গিয়েছে অলরেডি। এখন আমি তুলে নিচ্ছি। এরপর পরিবেশনের জন্য রেডি গরম গরম পটেটো চিজ বল। খেতে কিন্তু অসম্ভব মজা অ্যান্ড চিজি। তো আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আই হোপ আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটি লাইক দেবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।